আসসালামু আলাইকুম দর্শক, রত্নাস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচাগোল্লার প্রস্তুত প্রণালী। বাসাতে সহজে কিভাবে কাঁচাগোল্লা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাঁচাগোল্লা তৈরি করার জন্য এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখন এই দুধটাকে বলক তুলে ভালোভাবে ফুটিয়ে নেব। খুব বেশি ফুটিয়ে নেওয়ার দরকার হবে না। সাধারণত দুধ যেভাবে আমরা জাল করে ফুটিয়ে নিই এই পরিমাণে ফুটিয়ে নিয়ে চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর এখানে একটা পাত্রে 3 টেবিল চামচ সিরকার সাথে 3 টেবিল চামচ খাবার পানি মিশিয়ে নিচ্ছি। এরপর গরম দুধের মধ্যে অল্প অল্প করে সিরকার মিশ্রণটি দিয়ে দুধটাকে হালকা হালকা করে একটু নেড়ে দিচ্ছি। সিরকার এই মিশ্রণটি দেওয়ার ফলে কিন্তু দুধ থেকে ছানাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর দুধের মধ্যে যে পানিটা আছে পানিটা কিন্তু হালকা একটু সবুজ বর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে ছানার এই সবুজ পানিটাকে ঝরিয়ে নিয়ে একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে ছানার পানিটা ঝরিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ছানার পানিটা ভালোভাবে ঝরে গেছে। এখন এই ছানার সাথে 1 টেবিল চামচ চিনি মিশিয়ে 4 থেকে 5 মিনিটের মতো হাতের তালু দিয়ে একটু ডলে নিচ্ছি। চার 5 মিনিট ডলার পরে ছানাটা যখন এরকম হাতের মুঠে চলে আসবে দলা বেঁধে, তখন বুঝতে হবে ছানাটা যথেষ্ট পরিমাণে মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ছানাটাকে আমি 2 ভাগে ভাগ করে নিচ্ছি। এখন ছানারের একটা অংশকে আমি ফ্রাই প্যানে তুলে নিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম থেকে লোতে রেখে এর সাথে 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক মিশিয়ে দিচ্ছি। ছানার সাথে কনডেন্স মিল্কটা নাড়তে নাড়তে যখন এরকম দলা বেঁধে আসবে এই পর্যায়ে এটাকে আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে ছানার এই 2টা অংশকেই আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ছানার এই মিশ্রণটাকে
লম্বা একটা শেপ তৈরি করে এখান থেকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর এই টুকরোগুলোকে গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে পাউডার মিল্কের মধ্যে গড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। দর্শক, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁচা গোল্লা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।